এখানে এই লোকটি হুন্ডা ঠিক করতেছিল, তখন ট্র্যাক থেকে একটা কার্টুন পড়ে যায়। আরে ভাই দাঁড়াও ভাই, 1 মিনিট তো দাঁড়াও। কি হয়েছে ওস্তাদ, পিছনে ডাকছে কে? ফ্রি লিফট চাচ্ছে, বাদ দাও তো। এইভাবে হবে না। আরে দাঁড়াও ভাই দাঁড়াও, কথাটি তো শোনো আমার। আরে ওস্তাদ ও তো আমাদের পিছু করতেছে, গাড়িটা থামাও একবার। আরে তুই পাগল নাকি? তুই জানিস গাড়িতে কত টাকার মাল রয়েছে? ও যদি ডাকাত হয়ে থাকে, আরে যা, আর দাঁড়াবে না। এই জন্য বলি কারো ভালো করতে নেই। বুঝে ডাকলাম, শুনলোই না। আরে এই কার্টুনের ভিতর কি রয়েছে? দিকে মনে হচ্ছে তো এগুলো তো অ্যাপেল ওয়াচ। তো করে চেক করে দেখি তো। আরে এগুলো তো সত্যি করে অ্যাপেল ওয়াচ, এখানে তো লাখ টাকার মাল রয়েছে। আরে কি হলো ওস্তাদ, গাড়ি থামালেন কেন? আরে লোকটার জন্য কষ্ট হচ্ছে যদি কোনো বিপদে পড়ে। আরে বাহ, আজ তো মালামাল হয়ে গেলাম। আরে এই ট্র্যাকটি তো এইদিকে আসতেছে। কোন লোকটি কার্টুনটাকে লুকিয়ে ফেলে। আরে ভাই বলো, কোনো হেল্প লাগবে? আরে ভাই আমার বাইকটি খারাপ হয়ে গেছে। তখনই লোকটি ওখানে তার বাইকটি ঠিক করে দেয়। এদিকে এই লোকটির বাইকটি ঠিক হওয়ার পর তার পড়ে যাওয়া কার্টুনটি নিয়ে সে বাড়ি যেতে লাগে। কিন্তু এখানে তো 49টি কার্টুন রয়েছে, আর একটা কার্টুন গাড়ি থেকে নামা তাড়াতাড়ি। আরে ওস্তাদ এখানে 49টি কার্টুন ছিল, তুই একটা কার্টুন মেরে দিয়েছিস, তাড়াতাড়ি বের কর হারামখোর। তখনই ওখানে লোকটি এসে তার কার্টুনটি দিয়ে যায়। বন্ধুরা এইসব ভালো লোকের জন্য ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।